রাজ্যে এখনো বেশ কিছুদিন রইবে তাপপ্রবাহ, জানালো হাওয়া অফিস। অসহ্য গরম এবং দীর্ঘ দহন জ্বালায় ভুগছে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলা। তবে আপাতত বর্ষার অনুকূল পরিবেশ দক্ষিণবঙ্গে নেই বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। সেই সঙ্গেই একথাও জানা গেছে এখনো পর্যন্ত উত্তরবঙ্গেই রয়েছে মৌসুমী বায়ু এবং উত্তরবঙ্গের বেশ কিছু স্থানে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কিন্তু আগামী বুধবারের পর থেকেই রাজ্যের আবহাওয়া কিছুটা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, মুর্শিদাবাদ সহ বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ও কলকাতা সহ বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে।